has a large number of cottage industries. They are aesthetically rich and unique at the same time. One of the most popular among them is Taant. A wide variety of Taant is prepared in different districts of Bengal. However, Phulia Taant demands a special mention. Taant produced here is called Tangail. It is named after the Tangail district of Bangladesh. টাঙ্গাইল হচ্ছে বাংলাদেশের একটা জায়গার নাম হচ্ছে টাঙ্গাইল আর এই যে বসাক সম্প্রদায়ই বলি বা জাতিই বলি এরা ওই টাঙ্গাইলে বসতি ছিল আগে তারপরে আস্তে আস্তে ওখান থেকে এরা ইন্ডিয়াতে মানে ওয়েস্ট বেঙ্গলে শিফট হয় আর ওরা ওখানে যে শাড়ি বুনতো ওই জায়গার নাম হচ্ছে টাঙ্গাইল ওই টাঙ্গাইল জায়গার নাম হিসাবে শাড়ির নাম হয়ে গেছে টাঙ্গাইল শাড়ি অ্যাকচুয়ালি 300 টাকার দামে যেটা সেটাও টাঙ্গাইল শাড়ি 3000 টাকা দাম সেটাও টাঙ্গাইল শাড়ি 5000 টাকা দাম সেটাও টাঙ্গাইল শাড়ি ফলে মানে টাঙ্গাইল বলে আলাদা কিছু হয় না দোকানদাররা অনেক সময় বোঝায় যে এইটা এইটা দেখুন এটা হচ্ছে টাঙ্গাইল শাড়ি কিন্তু এরকম কিছু হয় না টাঙ্গাইল শাড়ি সবই তার মধ্যে তোমার ভ্যারাইটি হচ্ছে ফুলিয়া হলো শান্তিপুর হলো সমুদ্রগড় ধাতিগ্রাম এক এক জায়গার এক এক ধরনের কোয়ালিটি হয় Though different by name and style, the process of handloom Taant is complex and wonderful. এই এই সুতোটা এক মোড়া মালিকের নেয় 60 টাকা আমাদের বাজারে কিনতে গেলে হয়তো 50 টাকা 10 টাকার দাম বেশি নিচ্ছে জান না আমাদের বিনা পয়সায় দিয়ে দিচ্ছে তারপরে সুতোটা এইটা তৈরি করতে হচ্ছে এসব সুতোটা তৈরি করে মেয়ে ছেলেরা এই এই সুতোটা মেয়ে ছেলেরা তৈরি করলো এটাও পাকালো পাকিয়ে ওই ওখানে খাঁচা দেখা যাচ্ছে খাঁচায় জুগিয়ে ওই নরদে রোল করা হয় নরদ বলা হয় ওই রোলটাই নরদ বলা হয় এটা ওদেরম নরদ ওটা নরদ বলা হয় এভাবে নিয়ে এসে ওখানে দিয়ে আমরা এদিক টেনে সস্তা কাপড়ের উপরে যে নকশাটা হয় সেটা ডিজাইন মাস্টার কাছ থেকে নিয়ে আসে স্যাডলি বেঙ্গল স্টিল ডাজন্ট প্রোডিউস কটন ইয়ার্ন দেয়ার ইজ ইভেন নো গভর্নমেন্ট সাবসিডি Taant merchants buy cotton in steep prices from South India. Raw cotton yarn must be treated before they are loom ready. The yarn is coarse and dirty. It passes through stages of scouring and bleaching. A solution of ionic detergent, caustic soda, hydrogen peroxide are used. After this, the yarn is boiled for an hour. The next step is to add color or dyeing. Dyeing is of two kinds. Red, maroon, orange or turquoise is done by reactive dye. Blue, green or brown is done by vat dye. But vat dye is a little costly, so people usually go with reactive dye.
The dyed yarn is washed in hot and cold water, peach neutralized, and sent to the textile committee for approval. The approved yarn crosses a few more steps before reaching the loom. This thread preparation is mainly done by weaver. The dried thread is spun on large drums called norod, then re-spun onto small cylinders called noli. This thread is carefully weaved around a shaft frame called shana bava. This finally reaches the loom. On the other hand, graphs are plotted from the designs. They were earlier done by hand, but now they are mostly computerized. Punch cards are prepared from the graphs. These cards determine the design on the fabric. Handloom saris are in craze nowadays, but still, many weavers are shifting towards power loom. Handloom at Balun to Hatache, Balunta current electric shell. And Handloom was hate, totally hate shell. It have not liver to come like it, total liver to be shell. গড়গড়তে হচ্ছে আপনার হ্যান্ডলুমের যে ডিমান্ডটা থাকে আপনার পালুর ডিমান্ডটা একটু কম থাকে কারণ আজকালকার বাজারে হ্যান্ডলুমের বেশি লোকে ই করে নির্ভর করে কারণ পালুমের অনেক কিছুই পাওয়া যায় কিন্তু হ্যান্ডলুমের পাওয়া যায় না মানে যেগুলো প্রোডাকশন বেশি থাকে সেগুলো বুঝতেই মানে মজুরিটার সংখ্যাটা কমে যায় আর হ্যান্ডলুম সারাদিন খেটে বুনতে হয় ওইটা তো মজুরিটা বেড়ে যায় মানে লেবারের পক্ষে এটা আর কি হ্যান্ডলুমটা একটু ভালো কিন্তু বর্তমান ক্ষেত্রে লেবার খুব সমস্যা লেবার সমস্যা আর হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে যে হারে সুতোর দাম বেড়ে গেছে পর্দাও আসছে আসছে না এর পর্দা হচ্ছে না After the sari is woven, a mixture of popped rice, that means khoi, and lime, that means chun, is used to polish it. The sari is then carefully folded and sent to the shop. শাড়ি এখানে 300 টাকা থেকে আরম্ভ করে 4000 5000 বা তার বেশি দামেরও করা হয় মূলত 300 400 টাকা থেকে নিয়ে 3500 টাকা এর মধ্যে বিক্রিটা সবথেকে বেশি আর ভ্যারাইটিটাও এর মধ্যে সবথেকে বেশি কটন বেস হোক সিল্ক হোক তসর হোক এগুলোর উপরে প্রচুর ডিমান্ড আছে এমব্রয়ডারি এখন গত 4-5 বছর ধরে এমব্রয়ডারির উপরে ভালো ডিমান্ড আছে ইদানিং বছর দুয়েক ধরে আরম্ভ হয়েছে এর উপরে হ্যান্ডলুম মানে হ্যান্ডলুম তো সবই কিন্তু একটা প্রোডাক্টকে যেটা সফট ফিনিশ যেটা এখনকার জেনারেশনের পক্ষে ক্যারি করতে সুবিধা খুব সফট এবং শাড়িগুলো মানে ভীষণ নতুনত্ব এইটার উপরে এখন খুব বেশি চাহিদা নকশা বুটি ঢাকাই বুটি জামদানি তসর এইগুলো তো সারা বছর চলে সারা বছরই আছে Compared to other cottage industries, Taant is more complex and widespread.
Is there any Bengali who doesn't have a single tangail or taant in her wardrobe? Have you ever given a thought to the immense labor invested? Behind all the glamour of a sari, of course there is a hero called weaver.